আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ, আমি যদি আমার লাইফে কাউকে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত আঘাত করে থাকি, আল্লাহ ফার্স্ট অফ অল আমি তোমার বান্দা হিসেবে তোমার কাছে ক্ষমা চাচ্ছি এবং আমি তোমার কাছে দোয়া করছি আল্লাহ, যাদেরকে আমি আঘাত দিয়েছি ইন্টেনশনালি অথবা আনইনটেনশনালি, ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত ভাবে, তুমি তাদের মনে আমাকে ক্ষমা করার মতো একটা ইচ্ছা শক্তি তৈরি করে দাও। এবং আমি তোমার কাছে এও দোয়া করছি যারা আমাকে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, আমার মন ভেঙে দিয়েছে, হয়তোবা তারা কোনো বাধ্যবাধকতার থেকে আমাকে কষ্ট দিয়েছে, আমি তোমার কাছে দোয়া করি আল্লাহ, তুমি তাদের সবাইকে ক্ষমা করে দাও। এই দোয়া করতে পারলে দেখবেন আপনার অন্তরাত্মা এতটা প্রশান্ত হবে যে শান্তি আপনি পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না ইনশাআল্লাহ তাআলা।